Assalamualaikum students, how are you? Welcome to online class. Okay, I think you are well. I am also well by the grace of Allah. So after Eid al-Fitr, I am giving my first lecture, and I am with you. And today I will discuss about changing of complex, compound, and simple sentence. ओके रख तुम्हारे बुझा सुविधार जो हमें बांगल् जाके मध्य अलरेडी एर आगे क्लसर मध्य तुम्हारे तीनटा नियम दी मन आगला इफेन नियम दोल दो नियमगुल दिए तुम्हारे मन आच्छा ओके आज के तुम्हारे आरो चारटा नियम दीब ठीक है आशा करी तुम्हारा बुझते पारछो एर आगे नियमगुला तहले आमी एकटु उदाहरण दिए शुरू करी तो आमी उदाहरणटा एकटु उपरे लिखतेछि तुम्हारे अच्छा आमी आगे एकटा उदाहरण दिच्छी Since he saw the police, he ran away. Complex, compound, simple. अच्छा, so आमादेर आमार रोल चार नंबर आशी देखा किने की लगा से since as when. सबजेक्ट द्वय एक हमले तेल मध्य कम्पाउंड मध्य एंड हो और सीम्पल मध्य शुरूते बार बार साथ एंड हो रख ये एक संक्षेप लिखी हमें एकटू विस्तारित जाब सीन्स एस हयन जुक्त सीन्स एस हयन थे सेन्टेंस होता कमप्लेक्स सेंटेंस होने एक सबजेक्ट एक वर्ब दुटा सबजेक्ट दुटा वर्ब ठीक है और सीन्स आस सेंटेंस कमप्लेक्स सेंटेंस ताहोले एगो नेकेरे मध्य सीन्स एस होयने दुटा नियम आछे चारा पाँचर मध्य सबजेक्ट द्वय एक होले और सबजेक्ट द्वय भिन्न होले एबार देखो सीन्स एस होयन जुक्त कमप्लेक्स सेंटेंसेर सबजेक्ट द्वय एक होले तार माने एकेर मध्य हि एटाओ हि से पुलिस के देखछे से पालिये गेछे तार देखछो से पालिये गेछो से ताहले मध्य एकेर मध्य कि होच्छे सबजेक्ट द्वय एक होले सबजेक्ट एक होले से क्षेत्र में कि करते होले कम्पाउंड करते होले से क्षेत्र में कि करते होले कम्पाउंड करते होले सीन्स एस होयन उठे जाबे सीन्स एस होयन उठे जाबे कमा उठे एंड बसबे कमा उठे एंड बसबे और बाकी अंशगुलो जे आछे से बसे जाबे ताहले आमार आंसर कि होबे हि स द पुलिस एंड ran away tumra chaile hi likhte paro guys hi likhle hobe na likhle hobe ek dhoroner subject hole porota na likhleo chole thik ache tale kotha bujha geche since hoyon jukto complex sentence er subject doy jodi ekoi hoy tahole ki korte hole compound korte hole since as hoyon ta uthe jabe ebong comma uthe and boshbe ar baki word gula jekhane ache thik shei jaygay boshe jabe एबार आसब तो आसब सीम्पल आसब सीम्पल क्षेत्र में कि बस हमें देखो तो सीम्स क्षेत्र सीम्पल क्षेत्र क्यों है शुरूते भारत आईन जी तेल से क्लियर कर देखो सीन्स एस हयन जुक्त कम्पिटन से सबजेक्ट द्वय एक हमले से क्षेत्र में सीम्पल करते हमले सीन्स एस हयन एवं सबजेक्ट सीन्स एस हयन एवं सीम्पल क्षेत्र सीन्स एस हयन एवं सबजेक्टा उठे सबजेक्टा उठे सीन्स एस हयन एवं सबजेक्टा उठे शुरूते कि होबे शुरूते बार साथ आईन जी तो बाप एर बाप एखे आसे कि स तो आमरा जानी कि कौन फर्मेर साथ बार कौन फर्मेर साथ आईन जी है बार प्रेजेंट फर्मेर साथ आईन जी है तेल एखे जो कि सेंटेंस जो तुम्हारे कि थे बार फर्स्ट फर्म थे कि करते हैं प्रेजेंट फर्मे एने आईन जी करते हैं तेल स प्रेजेंट फर्म हो सी कि
সি এর সাথে কি করতে হবে বি ওয়ান সাথে কি করতে আইএনজি করতে হবে তাহলে আমি কি লিখব সিং দা পুলিশ সিং দা পুলিশ কমাডিক থাকবে হি র্যান অ্যাওয়ে আশা করি বোঝা গেছে তাহলে কথাটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি সিন সেন্স হয়যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের সাবজেক্ট দ্বয় একে হলে তাহলে কম্পাউন্ড করতে হলে সিন্স এস হয়েন উঠে যাবে এবং কমা উঠে এন্ড বসবে আর আর সিম্পল করতে হলে আর সিম্পল করতে হলে সিন্স এস হয়েন এবং সাবজেক্ট এর সাথে যে সাবজেক্ট আছে সিন্স এস হয়েন এবং সাবজেক্টটা উঠে শুরুতে কি হবে বারবার সাথে আইএনজি হবে এরপর বাকি অংশে যা আছে তা বসে যাবে আশা করি তোমরা বুঝতে পারছ এবার আমরা এরপরে রুলস যাচ্ছি রুলে যাচ্ছি আচ্ছা এরপর আমরা কী হবো পাঁচ নম্বরে যাচ্ছি আমি একটা উদাহরণ দিচ্ছি আগে সিন্স দা ওয়েদার ওয়াজ রাফ যেহেতু আবহাওয়া খারাপ ছিল আই কুড নট গো টু স্কুল আই কুড নট গো টু স্কুল আচ্ছা এখানে দেখো আবার এখানে সাবজেক্ট কি দ্য ওয়েদার এখানে ভার্ব কি ওয়াজ আবার এখানে সাবজেক্ট কি আর এখানে বার পড়ছে কি কুড নট গো তাহলে এখানে মধ্যে সাবজেক্ট দুইটা বারব দুইটা ঠিক আছে তবে একটু পার্থক্য আছে আমাদের চার আর পাঁচের মধ্যে একটু পার্থক্য আছে সেটা হচ্ছে কি সিনসেস হয়নের মধ্যে এখানের মধ্যে সাবজেক্ট দয় আগে তো একে ছিল হি হি একে ছিল কিন্তু এখানে মধ্যে দেখো সাবজেক্ট ভিন্ন দ্য ওয়েদার সাবজেক্ট আর এখানে আয় তাহলে কি হচ্ছে সাবজেক্ট দয় কি ভিন্ন তাহলে ভিন্ন হলে কী লাগবো সিন্স এস হয়যুক্ত সাবজেক্ট দ্বয় ভিন্ন হলে আমরা কী কী করবো সেটা বোঝাচ্ছি এখন তাহলে সিন্স এবার আমরা রুলস রুল আসি সিন্স এস হয়যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের সাবজেক্ট দ্বয় ভিন্ন হলে তবে কম্পাউন্ড করতে হলে ওই আগের মতো সিন্স এস হয়েন উঠে যাবে এবং কমা উঠে এন্ড বসবে এবং কমা উঠে এন্ড বসবে আগে যে নিয়ম ছিল একদম প্রায় সেম নিয়ম তাহলে আমরা আনসার লিখে দিই দ্য ওয়েদার ওয়াজ রাফ এন্ড আই কুড নট গো টু স্কুল ঠিক আছে তাহলে এখানের মধ্যে একটা বিষয় মনে রাখবা সিন্স এস হয়যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সে যখন সাবজেক্ট যখন কী হবে তোমার ভিন্ন হবে সেক্ষেত্রে অ্যান্ডের পরে সাবজেক্টটা তোমাকে অবশ্যই লিখতে হবে কারণ এখানের মধ্যে দ্য ওয়েদার এবং সাব এবং আই সাবজেক্ট ভিন্ন ভিন্ন মানে কী হতে হবে অবশ্যই সাবজেক্ট কী হতে হবে দুটা লিখতে হবে আর যখন একই হবে তখন আমাদেরকে অ্যান্ডের পরে সাবজেক্টটা লিখলেও হবে না লিখলেও হবে কিন্তু ভিন্ন হলে সাবজেক্ট যখন ভিন্ন হবে ও দ্য ওয়েদার আই ভিন্ন তাহলে এখানের মধ্যে কী হতে হবে আমাকে অবশ্যই এন্ডের পরে সাবজেক্টটা লিখতে হবে ওকে এবার সিম্পল করতে হলে কী নিয়ম কী বলছি সাবজেক্টের পরে কী বসে ভার্ব সাথে আইএনজি বলছি এটা কথাটা আমি একটু ক্লিয়ার করি সিন্স এস হয়যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের সাবজেক্ট দ্বয় ভিন্ন হলে সেক্ষেত্রে সিম্পল করতে হলে সিন্স এস হয়েন উঠে যাবে কী হবে সিন্স এস হয়েন উঠে যাবে সিন্স এস হয়েন উঠে সাবজেক্টের পরে সিন্স এস হয়েন উঠে সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে এখানে দ্য ওয়েদার সিন্স এস হয়েন উঠে সাবজেক্টের পরে দেখো সাবজেক্ট কী বসে বারো বছর আইনি বলছে তাহলে এখানে ভার্বটা কি সাবজেক্ট আমরা লিখছি এবার কী লাগবো ভার্ব লাগবো এখানে ভার্ব হচ্ছে ওয়াজ তো আমার কী বসছে এখানে ওয়াজ কী বসছে এখানে বারো বছর আইনি করতে হবে তাহলে ওয়াজের সাথে আইনি তো হয় না ডু ডুইং হয় রাইট রাইটিং হয় কিন্তু ওয়াজ ওয়াজিং এম এমিং ইজ ইজিং হবে না বুঝছো এগুলোকে আমরা কীবার বলবো বিবার বলবো কীবার বলবো এম ইজ আর ওয়াজ এগুলোকে কীবার বলবো বিবার বলবো তাহলে এদের সাথে আইনজি করতে বললে এম বলো ইজ বলো ওয়াজ বলো আর বলো থাকলে এদের সাথে যদি আইনজি করতে বলে তাহলে আমাকে কী করতে হবে বি কী লিখতে হবে এটা যেহেতু বিবার এদেরকে এদের কীবার মনে করবো বি মনে করবো কী মনে করবো বি লেখে আইনজি করে দিতে হবে তাহলে আমার আনসার হচ্ছে কি দ্য ওয়েদার বিং রাফ
I could not go to school. I could not go to school. ঠিক আছে, আশা করি বোঝা গেছে। হ্যাঁ, তাহলে ওই একটু বিষয় মনে রাখবা, এখানের মধ্যে সিম্পল একটু কঠিন আছে। সিনসেস স্বয়ংযুক্ত কমপ্লেক্স, দেখো আমি তোমাদের এখন চার আর পাঁচটা একটু কম্পেয়ার করে বোঝাচ্ছি, ঠিক আছে। সিনসেস স্বয়ংযুক্ত কমপ্লেক্সের সের সাবজেক্ট যদি কি হয়, সাবজেক্ট যদি একই হয়, তাহলে আমার কী করতে হবে, শুরুতে বাবার সাথে আইনজি করতে হবে, মানে সাবজেক্ট সিনসেস হয়েন এবং সাবজেক্টটা উঠে যাবে। কিন্তু যখন সাবজেক্ট যখন ভিন্ন হবে তখন কী করতে হবে, সাবজেক্ট লিখে বাবার সাথে আইনজি করতে হবে, এটা মাথা রাখতে একটু মাথা রাখতে হবে, ক্লিয়ার। সাবজেক্ট যদি একই হয় তাহলে বারবার সাথে আইনজি দিয়ে শুরু হবে, আর সাবজেক্ট যদি ভিন্ন হয় দুটোটা তাহলে কী হবে, প্রথম সাবজেক্টটা লিখেই এরপর কী করতে হবে, বারবার সাথে আইনজি করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা এরপর ছয় নম্বরে আসতেছি। আচ্ছা, আমি আগে একটা উদাহরণ দিচ্ছি। উই গো টু স্কুল সো দ্যাট উই ক্যান লার্ন। আচ্ছা, এখানে দেখো সোদের তো কী বোঝাচ্ছে, যাতে, তাহলে আমরা স্কুলে যাই যাতে আমরা শিখতে পারি, ঠিক আছে। তাহলে এটা আমি কী করবো এখন, কম্পাউন্ড করব। তাহলে একবার দেখো সোদের যুক্ত, দেখো সাবজেক্ট একটা, ভার্ব একটা, সাবজেক্ট দুইটা, ভার্ব দুইটা, ঠিক আছে। এটা সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে আমরা কী পাইছি এখানে, সোদের তো কী পাইছি, তোমার কিসের চিহ্ন, এটা কমপ্লেক্সের চিহ্ন। এবার আসো, তাহলে সোদের যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে সোদের উঠে এন বসবে, আর সব এটা কিন্তু শুধু একদম, আর সব ঠিক থাকবে। তাহলে আমরা কী লিখবো, উই গো টু স্কুল অ্যান্ড উইটা তোমরা লিখতেও পারো নাও, তোমাদের ইচ্ছা লিখতে পারো নাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। উই গো টু স্কুল অ্যান্ড ক্যান লার্ন, মোটামুটি আমাদের কী জানো কম্পাউন্ডটা মোটামুটি সোজা। আচ্ছা, এবার সিম্পল করছি, সিম্পল ক্ষেত্রে কী হবে, সিম্পল ক্ষেত্রে সোদের যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করতে হলে, করতে হলে সোদেটের আগে যা আছে সবগুলো ঠিক থাকবে। তাহলে আমরা একটু আগে লিখে দিই, উই গো টু স্কুল, সোদের আগে যা আছে তা বসে যাবে, আমাদের সোদের টেকে নিয়ম। তাহলে আমাদের কী করতে হবে, এবার সোদেরটাকে, সোদের টেকে মূল ভার্ব, এখানে মূল ভার্ব হচ্ছে কি লার্ন, লার্নটা কি ভার্ব, মূল ভার্ব, এটা হচ্ছে মডেল ভার্ব, এটা হবে না, বুঝছো। সোদের টেকে মূল ভার্বের পূর্ব পর্যন্ত, সোদের টেকে মূল ভার্বের পূর্ব পর্যন্ত উঠে কি বসবে, টু, কি বসবে, টু বসবে। তাহলে আমাদের আনসার কি হবে, উই গো টু স্কুল টু লার্ন, কথা বোঝা গেছে। তাহলে আমাদের ক্ষেত্রে সোদের, সোদের থাকলে কী হবে, সোদের থাকলে কম্পাউন্ডের মধ্যে সোদেরটা উঠে গিয়ে অ্যান বসাবো, আর সিম্পল করতে হলে সোদের থেকে মূল ভার্বের পূর্ব পর্যন্ত, আগ পর্যন্ত উঠে গিয়ে টু বসবে, আর বাকি ওয়ার্ড যা আছে তা বসে যাবে। ওকে, এবার আমরা আরও সেভেনে যাচ্ছি। The old woman is so weak that, so weak that she cannot walk, she cannot walk. আচ্ছা, এখানে দেখো সোদের যখন একসাথে থাকবে তখন এরা তো হচ্ছে যাতে, আর এখানের মধ্যে কী দেখো সো দো ডেট মানে কী থাকবে, সো এর পরে কী থাকবে, একটা ওয়ার্ড থাকবে, একটা বা একাধিক ওয়ার্ড থাকতে পারে, বুঝে গেছে। তখন এটা অর্থ হবে কি, এতই যে মানে কি বৃদ্ধ নারী, বুঝছো, এমনি এত দুর্বল যে কি তা তিনি হাঁটতে পারে না। আচ্ছা, তাহলে আমাদের নিয়মটা কি, এখানের মধ্যে দেখো আমি কী লিখছি, তাহলে সো দো ডেট যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে সো উঠে বেরি বসবে, সো উঠে কি বসবে, সো উঠে বেরি বসবে, এবং দ্যাট উঠে অ্যান্ড বসবে,
এবং ডেডুটে এন্ড বসবে আর বাকি ওয়ার্ডগুলো ঠিক হুবহু বসে যাবে তাহলে আমাদের কথা বোঝা গেছে সো ডট ডট ডেড যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে সো এর জায়গায় বেরি দিব এবং ডেড এর জায়গায় এন্ড দিব আর বাকি ওয়ার্ড সবগুলো বসে যাবে তাহলে আমরা কি লিখব দা ওল্ড ওম্যান ইজ ভেরি উইক এন্ড শি ক্যান নট she cannot walk এবার আমরা সিম্পল কি করব এবার আমরা সিম্পল আসব সিম্পল ক্ষেত্র যেখানে সো আছে সেখানে আমরা কি বসাবো সিম্পল ক্ষেত্রে কি বসাবো আমরা টু কি বসাবো টি ডাবল টু বসাবো আর ডেট টেকে আর কি হবে আর ডেট টেকে মূল বাড়বে ডেট টেকে মূল বাড়বে পূর্ব পর্যন্ত উঠে কি বসবে টু বসবে কি বসবে টু বসবে তাহলে আমরা ব্রাঞ্চটা লিখি দা ওল্ড ওম্যান ইজ টু উইক টু ওয়াক ইজ টু উইক টু ওয়াক সো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা তাহলে এনিমটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি সো দ ডট ড্যাট যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে সো উঠে সো উঠে বেরি এবং ড্যাট উঠে এন্ড আর সব ঠিক থাকবে আর কমপ্লেক্স করতে হলে আর কমপ্লেক্স করতে হলে সো উঠে কমপ্লেক্স করতে হলে কী করতে হবে সো উঠে টি ডাবলু দিব এবং ড্যাট উঠে কী দিব টু দিব ঠিক আছে মোটামুটি আশা করি তোমরা বুঝতে পারছো মোটামুটি বিষয়টা হ্যালো ওকে তাহলে আজকে আমি ইনশাল্লাহ আমাদের ক্লাস শেষ করতে যাচ্ছি ওকে আল্লাহ হাফেজ